হ্যালো, আসসালামু আলাইকুম। রেসিপিস অ্যান্ড ব্লগস বাই শামিমা আফরিন চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে মাফিন কেক রেসিপি। আর আজকের এই মাফিন কেকটা আমি মাইক্রোওয়েভে করে দেখাবো। তো যারা নতুন রাঁধুনি বা যারা ওভেন ব্যবহারের খুঁটিনাটি অনেক কিছুই বুঝতে পারছেন না, তারা আমার আজকের এই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন এবং আশা করি আপনারা উপকৃত হবেন। তো চলুন ঝটপট শুরু করা যাক। এখানে প্রথমেই আমি 1/3 কাপ চিনি একটু ব্লেন্ডার জারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। চিনিটা যদি গুঁড়ো করা থাকে, মানে একদম মিহি করা থাকে, তাহলে কিন্তু আপনার ব্যাটারটা করতে সুবিধা হয়। এবারে একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিলাম। যেহেতু আমি 6 পিস মাফিন কেক করব, এজন্য আমার একটা ডিমেই হয়ে যাবে। আপনারা যারা আরও বেশি করতে চান, তারা আমি যে পরিমাণটা বলছি এর দ্বিগুণ বা তিনগুণ বাড়িয়ে দিয়ে আপনারা সেভাবে সেই পরিমাণে করতে পারেন। আজকে এই একটা ডিমে 6 পিস মাফিন কেক হবে। এরপর আমি এখানে 1/4 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ দেবার সময় এটার সাথে কিছুটা সর পড়েছে, তো সমস্যা নেই, এটাকে একটু বেশিক্ষণ সময় নিয়ে বিট করলেই অ্যাডজাস্ট হয়ে যাবে। এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে আমি 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবারে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা চিনি। এখন আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এখন দিচ্ছি 1 চিমটি লবণ। এখন শুকনো উপকরণগুলোকে চেলে নেওয়ার জন্য এরকম একটি ছাঁকনি দিলাম, দিয়ে এবারে 1/2 কাপ ময়দা দিলাম। একটা ডিমের জন্য 1/2 কাপ ময়দা লাগবে। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এবারে সব কিছু একসাথে ভালোভাবে চেলে নিচ্ছি। এবার সব কিছু একত্রে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বিট করতে করতে এদিকে আমি আরেকটা কাজ স্টার্ট করে দিচ্ছি। সেটা হচ্ছে ওভেনে কনভেকশন মোড অন করে আমি এখানে টাইম সেট করে দিচ্ছি, যাতে করে ওভেনটা প্রিহিট হতে থাকে। কেক বানানোর আগে চুলায় বা মাইক্রোওয়েভে যেখানেই বানান না কেন প্রিহিট করাটা জরুরি। তো আমি এখানে 20 মিনিট টাইম সেট করে দিয়েছি, বাট এর আগেই যখন আমার কাজ কমপ্লিট হয়ে যাবে তখনই আমি এটা দিয়ে দিব। আর ওভেনে একবার টাইম সেট করার পর টাইম আপনার প্রয়োজন মতো আপনি আবারও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো আমি 20 মিনিটের জন্য কনভেকশন মোডে সেট করে দিয়েছি। এবারে আমি এটাকে আরও কিছুক্ষণ বিট করে এখন আমি এই মাফিন কেক বানানোর মোল্ডে এই ব্যাটারটা ঢেলে দিব। আপনারা এই মোল্ডগুলো যে কোনো সুপার শপেই কিনতে পাবেন।
সরাসরি এটাতেও আপনারা তেল ব্রাশ করে দিতে পারবেন। আর যদি এরকম মাফিন কেক বানানোর জন্য এই লাইনারগুলো কেনেন তাহলে তো আরও ভালো। এগুলোও একদমই সুলভ মূল্যে আপনারা সুপার শপগুলোতে পেয়ে যাবেন। তো আমি সবগুলোতে এভাবে দিয়ে দিলাম। এই ভিডিওটুকুর স্পিড আমি বাড়িয়ে দিয়েছি যাতে করে খুব বেশি সময় নষ্ট না হয়, লম্বা ভিডিও না হয়ে যায় সে কারণে। তো সবগুলো দেওয়ার পর এরকম কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো বাবল থাকলে সেটা যাতে হয়ে যায়। এদিকে আমার প্রায় 10 মিনিটের মতো এটা প্রিহিট হয়েছে। এখন আমি এটাতে দিয়ে দিলাম। আমি কনভেকশন মোডে 180 ডিগ্রি ওয়াটে আমি এখন এটাকে 17 মিনিটের জন্য টাইম সেট করে দিব। 17 মিনিট দিচ্ছি এ কারণে আমি 17 মিনিট পর একবার চেক করব, দেন আরও 3 মিনিট দিব। মূলত এই মাফিন কেক বা কাপ কেক হতে 20 মিনিট সময় লেগেছে আমার। তো আমি এখন 17 মিনিটের জন্য সেট করে দিচ্ছি কনভেকশন মোডে, এটা 180-তে। এই তো 17 মিনিট হতে আর 7 সেকেন্ড বাকি আছে। তো আমরা ওয়েট করি। এদিকে দেখা যাচ্ছে কাপকেকগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। তো চলুন দেখা যাক কেমন হয়েছে। ওয়াও, আসলে কোনো কিছু বানালে যখন সেটার মানে ফাইনাল লুকটা দেখা যায় তখন কিন্তু খুবই শান্তি শান্তি লাগে। আমি টুথপিক দিয়ে চেক করছি। তো এটা হয়ে গেছে। তারপরও আমি আরও 3 মিনিট রাখবো একদম উপরে, মানে টপে মনে হচ্ছে যে আরও কিছুটা হবে, বাট টুথপিক দিয়ে যখন চেক করছি তখন কিন্তু এটা একদম পারফেক্ট মনে হচ্ছে। তারপরও আমি আরও 3 মিনিট রাখছি, মানে আগে 17 মিনিট দিয়েছিলাম, এখন আমি 3 মিনিটের জন্য আবারও এটা সেট করে দিচ্ছি। 3 মিনিট পর একেবারে ফাইনালি দেখুন কি অবস্থা। তো আমার তো আর তর সইছে না, বেশ গরম, তারপরে এখনই আমার চেক করতে হবে কি অবস্থা। বাহ, খুব সুন্দর হয়েছে। তো দেখি সবগুলোই এরকম পারফেক্ট হলো কি না। দেখুন কেকের ঘ্রাণে আমার হাজব্যান্ডও ছুটে এসেছে, সে টিভি দেখছিল, তো সেও আমাকে হেল্প করছে। আসলে কোনো কিছু বানালে যখন ফ্যামিলি মেম্বাররা খুব খুশি হয়, খুব খুশি হয়ে মানে ঘ্রাণে চলে আসে, তখন ভীষণ ভালো লাগে আসলে। তো আমার আজকের এই মাফিন কেক রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, বা আমি যেভাবে খুঁটিনাটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, এতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, এবং আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি বা আমার চ্যানেলে দেয়া কোনো ট্রাভেল ব্লগে। তো আল্লাহ হাফেজ।